প্রচন্ড রোদ্দুরে জল তেষ্টা যেন আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। ধারে কোথাও একটু যদি জল পেতাম, কিন্তু এই নির্জন এলাকায় কোথায় পাবো আমি জল? আশেপাশে কাউকে দেখছিও না। সামনের দিকে যাই, একটু এগিয়ে যে দেখি যদি একটু জলের সন্ধান করতে পারি। প্রচন্ড রৌদ্র পড়েছে, যাই এগিয়ে দেখি। জল তেষ্টায় প্রাণটা আমার বেরিয়ে যাচ্ছে। কোথায় পাবো জল? আশেপাশে জলও দেখতে পাচ্ছি না। শরীরটা বেশ ক্লান্ত হয়ে গেছে, আর চলতেও পারছি না। একটু জল, একটু জল। আমি আর চলতে পারছি না, আমার শরীরটা বেশ ক্লান্ত মনে হচ্ছে। একটু যদি জল পেতাম। একটু জল। আশেপাশে তো কোনো নদীও দেখছি না। যদি একটু জল পেতাম, বুকটা যেন আমার শুকিয়ে যাচ্ছে। আমি আর চলতে পারছি না। জল, একটু জল। আর কত পথ গেলে আমি একটু জলের সন্ধান পাবো? আমার শরীরটা যেন আর চলছে না। যদি একটু জল পেতাম, তবে এই ক্লান্ত শরীরটা একটু শান্তি পেতাম। জল, একটু জল। ওই তো দূরে দেখা যাচ্ছে যেন একটা নারী কুয়ো থেকে জল তুলছে। হয়তো সেখানে গেলে আমি জলের সন্ধান পাবো। আমি আর পথ চলতেও পারছি না, কিন্তু আমাকে যেভাবে হোক সেখানে পৌঁছাতে হবে, না হলে আমি যার প্রাণে বাঁচবো না। জল, একটু জল। জল। হে দেবী, জল তেষ্টায় আমি আর পথ চলতে পারছি না। যদি দয়া করে আমাকে একটু জল পান করান, তবে এই জীবন আমার খুব ধন্য হতো। দিন না একটু জল, দিন একটু জল। আমি অপরিচিত পুরুষকে জল পান করাবো না। আগে আপনি নিজের পরিচয় দিন, তারপরে আমি জল পান করাবো। হে দেবী, আমার পরিচয় চেয়ে গুরুত্বপূর্ণ হলো আমি আপনার অতিথি, আর অতিথি হচ্ছে নারায়ণ সম। মহাশয়, এই পৃথিবীতে অতিথি হলো দুটি, এক হচ্ছে যৌবন, আর এক হচ্ছে অর্থ। দুজনেই আসে কিন্তু থাকে না। তাদের মধ্যে তো আপনি কেউ নয়। এক সাধারণ নারীর মুখে এত সুগভীর জ্ঞান, এ তো অসম্ভব। হে নারী, আমি সহনশীল, আমি খুবই তৃষ্ণার্ত। দয়া করে কি আপনি আমাকে একটু জল পান করাবেন? এই পৃথিবীতে সহনশীল হলো দুইজন, এক পৃথিবীর নিজে যে আমাদের বোঝা বহন করে, দুই বৃক্ষ যাকে পাথর ছুঁড়ে মারার পরেও ফল ম্লান করেন। এ নারী কোনো সাধারণ নারী নয়, মনে হচ্ছে যেন দৈবী আত্মা। হে দেবী, আমি জল তেষ্টা চলতে পারছি না, গলাটা যেন আমার শুকিয়ে যাচ্ছে। আমি অধম, আমি বোকা, আমি কিছুই জানি না। আপনার কাছে আমি পরাজয় স্বীকার করছি। শুধু আপনি আমায় একটু জল দিয়ে আমার তেষ্টা নিবারণ করুন। শুধু একটু জল দিন, শুধু একটু জল দিন, শুধু একটু জল দিন। বোকা? এই পৃথিবীতে বোকা হলো দুইজন, এক সেই রাজা
যে কোনো যোগ্যতা ছাড়াই রাজ্য চালায়। 2, সেই প্রজা যে ভুল জেনেও প্রশংসা করে। হে দেবী, আপনার জ্ঞানের কাছে আমি তুচ্ছ। দয়া করে আপনি আমাকে একটু জল পান করান। হে কালিদাস, তোমার জ্ঞান সীমাহীন, কিন্তু জ্ঞানের সাথে অহংকার সহাবস্থান করতে পারে না। এ নারী তো কোনো সাধারণ নারী নয়, নাহলে আমার নাম কালিদাস সে কথা কি করে জানলো? আমার মনে হচ্ছে এই নারী সত্যই কোনো দেবী হবে। হে দেবী, হে মূর্খ কালিদাস, না জেনে না বুঝে আপনার কত তর্ক বিতর্ক করেছি। আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন দেবী, ক্ষমা করে দিন। এই মূর্খ কালিদাসকে দয়া করে আপনার আসল পরিচয় দিন দেবী। আপনার আসল পরিচয় দিয়ে এই মূর্খ কালিদাসকে ধন্য করুন দেবী, ধন্য করুন। হে কালিদাস, এবার তুমি জানলে অহংকারহীন হৃদয়ই বিদ্যার পাত্র। হে কালিদাস, তোমার জ্ঞান বুদ্ধি অতুলনীয়, কিন্তু জ্ঞানের সাথে অহংকারের বসবাস চলে না। তাই তো আমাকে নিজে আসতে হলো তোমার অহংকারের দুর্গ ধ্বংস করতে।